হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমার হাতে কিন্তু এখন বর্তমানে রয়েছে K8 ওয়্যারলেস মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটি খুবই একটি পপুলার মাইক্রোফোন, আপনারা হয়তোবা অনেকের ভিডিওই দেখেছেন, বাট আজকের এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে বিষয়টি পুরোপুরি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আপনারা কেমন পাবেন এবং এই মাইক্রোফোনের রেট মানে কতটা লেন্থ আপনারা কিন্তু এই মাইক্রোফোন থেকে পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে টেস্ট করে দেখাবো আজকের এই ভিডিওতে। এখন বর্তমানে যেই অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি কিন্তু ডিরেক্টলি আমার ফোন থেকে শ্যুট হচ্ছে, রেডমি নোট 12 প্রো ফোনের কিন্তু মাইক্রোফোনের দ্বারাই শ্যুট হচ্ছে। আমি কিন্তু এই মাইক্রোফোনটি এখনও পর্যন্ত কানেক্ট করিনি, তো আমি আপনাদেরকে এই মাইক্রোফোনটির কানেক্ট করে আপনাদের অডিওটি শোনাবো এবং ফুল রিভিউ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। আপনারা এখন দেখছেন দেবদাস অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সাথে আছি দেবদাস। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, আপনাদেরকে যদি একটু মাইক্রোফোনের ফার্স্ট লুকটি যদি দেখাই, মানে মাইক্রোফোনের বক্সের, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্র্যান্ডিং রয়েছে, K8 এর ব্র্যান্ডিং রয়েছে এবং এখানে কিন্তু রয়েছে লাইভ শো, ইন্টারভিউ এবং ভ্লগ শ্যুট ভিডিও। আপনারা হয়তো বুঝতে পারছেন এই রকম কিন্তু ফিচার্স আপনারা এটি থেকে পাচ্ছেন। এবং এখানে কিন্তু রয়েছে প্লাগ অ্যান্ড প্লের অপশান, মানে ডিরেক্টলি আপনারা কিন্তু আপনাদের যে রিসিভারটি আছে সেটি ফোনে কানেক্ট করবেন এবং মাইক্রোফোনটির অন করার সুইচ আছে, সেখানে যদি আপনারা প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু মাইক্রোফোনটি পুরোপুরি অন হয়ে কানেক্টেড হয়ে যাবে আপনাদের ফোনের সাথে, যদি আপনাদের ফোনে ওটিজি কমফোর্টেবল হয়ে থাকে। এবং মাইক্রোফোনের রিসিভারটি কিন্তু সি টাইপ, ওকে, টাইপ সি কিন্তু আপনাদের ফোনের জন্য হবে। এবং আপনারা চাইলে কিন্তু আইফোনের কানেক্টার আছে, আইফোনের সাথে কিন্তু কানেক্টার দেওয়া আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আইফোনেও কানেক্ট করতে পারবেন। তো চলুন আমি এবার বিস্তারিতটি আপনাদেরকে ডিরেক্টলি দেখতে পাচ্ছেন। আরেকটি কথা বলে দিই যে এটার কিন্তু রেঞ্জ কোয়ালিটি কিন্তু এখানে লেখা রয়েছে, রেঞ্জ 20 মিটার্স কিন্তু এর রেঞ্জ আছে। তো চলুন সেটাও আপনাদেরকে আমি চেক করে দেখাবো। আমি যাব পিছনে, যতটা দূর কানেক্টেড থাকে ততটা দূর চেষ্টা করবো আপনাদেরকে শোনানোর। তো চলুন এখন কানেক্ট করে আপনাদেরকে দেখানো যাক। তো ফ্রেন্ডস, ফাইনালি এখন যেই অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি কিন্তু এই মাইক্রোফোনের অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন। দেখেছেন ডিরেক্টলি কিন্তু আমি মাইক্রোফোনের রিসিভারটি ফোনে কানেক্ট করেছি, আর সঙ্গে সঙ্গে কিন্তু মাইক্রোফোনের এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচ রয়েছে, পাওয়ারের একটি সিম্বল দিয়ে কিন্তু একটি সুইচ রয়েছে। সেই সুইচটি যদি আপনারা প্রেস করা মাত্রই কিন্তু লং প্রেস করে রাখা মাত্রই কিন্তু এটি অন হয়ে যাবে এবং ফার্স্টে কিন্তু লাইটটি ব্লিঙ্ক করবে, একটি রেড লাইট এবং একটি গ্রিন লাইট কিন্তু ব্লিঙ্ক করবে, ঠিক আছে। তো তারপর যখন মাইক্রোফোনটি কানেক্টেড হয়ে যাবে তখন কিন্তু একটি গ্রিন লাইট এখানে অল টাইম শো করবে, তাহলে মনে করবেন আপনাদের কিন্তু মাইক্রোফোনটি কানেক্টেড রয়েছে। এখন বর্তমানে এই যে অডিওটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি কিন্তু এই মাইক্রোফোনের দ্বারা শুনতে পাচ্ছেন, K8 ওয়্যারলেস মাইক্রোফোন থেকে কিন্তু আপনারা এই অডিও আউটপুটটি পাচ্ছেন। তো চলুন এটি আমি আমার কলারে লাগিয়ে আপনাদেরকে আওয়াজটি শোনাচ্ছি ফার্স্টে। তো এখন যে অডিওটি শুনতে পাচ্ছেন এটি কিন্তু ডিরেক্টলি এই মাইক্রোফোনের দ্বারা ভিডিওটি শুট হচ্ছে, আর এই অডিওটি কিন্তু আপনারা এখন বর্তমানে আমি কিন্তু কলারে লাগিয়ে রেখেছি এবং আমি কিন্তু নর্মাল ভয়েসে কথা বলছি। আপনারা হয়তোবা বুঝতে পারছেন এই অডিওটি কিন্তু আপনারা এই মাইক্রোফোনের দ্বারা পাবেন। আর আমি যদি চুপ করে থাকি তাহলে বুঝতে পারবেন যে এখানে কতটা নয়েজ আছে, আপনারা কিন্তু বুঝতে পারবেন। তাহলে হয়তোবা বুঝতে পারছেন যে আপনারা আমি কিন্তু চুপ করে থাকাকালীন কতটা নয়েজ এই মাইক্রোফোন ক্যাপচার করছে। এবং এটি কিন্তু একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। আপনাদেরকে হয়তোবা আমি আউটপুটটি পরবর্তীতে শোনাবো, বাট আমি কিন্তু এখন নিজে থেকে শুনতে পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে ডিরেক্টলি বলতে পারছি না যে কতটা কোয়ালিটি আপনারা এই মাইক্রোফোন থেকে পাচ্ছেন। তো চলুন এবার আমি আপনাদেরকে এই মাইক্রোফোনের রেঞ্জটা কতটা ক্যাপচার করতে পারে এই মাইক্রোফোন, তো ততটা আমি আপনাদেরকে পিছনে গিয়ে দেখাবো যে কতটা রেঞ্জ ক্যাপচার করতে পারে। ম্যাক্সিমাম কিন্তু হাইলাইট দেওয়া রয়েছে 20 মিটার্স। তো আপনাদেরকে আমি এই মাইক্রোফোনের আমি সেক্ষেত্রে জানবো না যে কানেক্টেড আছে কিনা, আমি কিন্তু জাস্ট এইটি লক্ষ্য করলে বুঝতে পারবো যে মাইক্রোফোনটি কানেক্ট আছে কিনা। সেক্ষেত্রে কিন্তু অডিওটি আমি শুনতে পারবো না, বাট অডিওটি কিন্তু পরবর্তীতে আমি আপনাদেরকে শোনাবো। তো চলুন আমি পিছনে যেতে থাকি, কতটা দূর ক্যাপচার করতে পারে এই মাইক্রোফোন, তো সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন পিছনে যেতে থাকি আমি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা দূর চলে এসেছি, প্রায় কিন্তু 20 মিটার সামথিং চলে এসেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু যাচ্ছি, দেখা যাক। তো মাইক্রোফোনের কিন্তু এখনো পর্যন্ত লাইট কিন্তু ব্লিঙ্ক করছে, লাইট কিন্তু জ্বলে রয়েছে এখনো পর্যন্ত। আমি আপনাদেরকে অডিওটি কিন্তু জানি না আপনারা পাচ্ছেন কিনা শুনতে। তো এখনো পর্যন্ত কিন্তু মাইক্রোফোনটি কানেক্ট রয়েছে। তো চলুন দেখি, যতটা দূর কানেক্টেড থাকে ততটা দূর আমি যাচ্ছি, আপনাদেরকে শোনাচ্ছি। তো আমি কিন্তু লাইটটির দিকে বারবার তাকাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু মাইক্রোফোনটি কানেক্টেড আছে কিনা সেটি দেখার জন্য কিন্তু আমি মাইক্রোফোনের লাইটটি কিন্তু আমি খেয়াল করছি। ওকে,
তো এখানে কিন্তু মোটামুটি 20 মিটার পার হয়ে কিন্তু অনেকটা দূর চলে এসেছি, প্রায় 100 মিটার কিন্তু চলে এসেছি আমরা। আপনাদেরকে হয়তো বা বলে দেখাতে পারবো না, ক্যামেরার পর্দায় জানি না কতটা ক্যাপচার হচ্ছে, ঠিক আছে, যেহেতু এটা কিন্তু একটি ডিএসএলআর ক্যামেরা না, সেক্ষেত্রে জুম কিন্তু সেরকম হচ্ছে না। তো সেক্ষেত্রে মোটামুটি 100 মিটার সামথিং কিন্তু চলে এসেছি, প্রায় কিন্তু 150 মিটার মতন চলে এসেছি এখনো পর্যন্ত কিন্তু মাইক্রোফোনের রিসিভারে কিন্তু লাইটটি কিন্তু রয়েছে, জ্বলে রয়েছে, তার মানে কিন্তু মাইক্রোফোনটি কানেক্ট রয়েছে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই আউটপুটটি পাচ্ছেন মাইক্রোফোনের থেকে। এই মাইক্রোফোনটি কিন্তু প্রচুর দূর পর্যন্ত ক্যাপচার করে অডিও। তো এখন মোটামুটি দেখতে পাচ্ছেন অনেকটা দূর কিন্তু চলে এসেছি আমি, এখনো পর্যন্ত কিন্তু মাইক্রোফোনটি কানেক্ট রয়েছে, আর অডিওটি কিন্তু আমি পরবর্তীতে অ্যাড করে আপনাদেরকে শোনাবো। আমি এখন বুঝতে পারছি না যে কতটা অডিও আপনারা ঠিকঠাক পাচ্ছেন কিনা, কারণ আমার কাছে কিন্তু ফোনটি নেই, সেক্ষেত্রে ফোনটি রেখে আমি চলে এসেছি এবং এখনো পর্যন্ত কিন্তু মাইক্রোফোনটি কানেক্টেড রয়েছে। তো চলুন এবার আমি একটু আমার ফোনের কাছে গিয়ে আপনাদেরকে দেখাই যে অডিও আউটপুটটি কেমন পাচ্ছেন কিংবা কোনো ডিফারেন্স কিছু হয়েছে কিনা। ওকে, তো মাইক্রোফোনটির কোয়ালিটি খুবই ভালো এবং এইটি কিন্তু অনেকটা দূর অডিও ক্যাপচার করে। ফাইনালি কিন্তু এখন বর্তমানে আমি ফোনের কাছে চলে এসেছি এবং মাইক্রোফোনটি কিন্তু এখনো পর্যন্ত কানেক্টেড ছিল। যতটা দূর আমি গেছিলাম প্রায় কিন্তু 200 মিটার পর্যন্ত চলে গেছিলাম, কি 200 মিটার না হলেও কিন্তু 100 কি 150 মিটার তো হবেই কনফার্ম, ঠিক আছে, মানে 20 মিটার্স কিন্তু হাইলাইট করা রয়েছে, বাট অনেকটা কিন্তু রেঞ্জ আপনারা এই মাইক্রোফোনের দ্বারা ক্যাপচার করতে পারবেন। তার মানে কিন্তু আপনারা কিন্তু ডিরেক্টলি এই মাইক্রোফোনের দ্বারা প্র্যাঙ্ক ভিডিওগুলো কিন্তু শ্যুট করতে পারবেন। ওকে, সো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পেরেছি যে এই মাইক্রোফোনটির অডিও আউটপুটটি আপনারা কতটা পাবেন। আর এই মাইক্রোফোনটি কিন্তু খুবই একটি পপুলার মাইক্রোফোন, সমস্ত ইউটিউবার কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এটি সবাই পারচেস করে ভিডিও করতে পারেন, কারণ এটির প্রাইস কিন্তু খুবই লোয়ার প্রাইসে আপনারা পাবেন, পেয়ে যাবেন ফ্লিপকার্ট এবং অ্যামাজন থেকে। তো আমি দুটোর লিঙ্কই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে দিয়ে দেবো, আর আপনারা দেখার সময় কিন্তু একটু দেখে কিনবেন যে কোন সেলার দ্বারা এই মাইক্রোফোনটি পারচেস করা হচ্ছে। ওকে, তো তাহলে কিন্তু আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং আপনারা কিন্তু ভালো কোয়ালিটির অডিও আউটপুটটি কিন্তু এটা থেকে পাবেন। তো ম্যাক্সিমাম আমি কিন্তু 500 টাকার মধ্যে এটিকে পেয়ে গেছিলাম। তো আপনাদের হয়তো প্রাইস যেই টাইমে ভিডিওটি দেখছেন সেই হিসেবে কিন্তু ডিফারেন্স প্রাইস হতেই পারে। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আনবক্সিং ভিডিওটি যারা যারা না দেখে থাকবেন অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, থ্যাংক ইউ সো মাচ।